দে কাপড় দে। আমার সোনার চান গো তোমার ভাবি এইবারই বান্ধি না। ভাবি কি হয়েছে? বাদ দেন, খিদা নাকছে সকাল থেকে না খাওয়া। আমার সোনার চান গো, বাইরে খাও না ভাত, আল্লাহ এত জানাই আমি এইবারই বান্ধি হয়েছি না, দেখতে শোনা কাম করতেছি তোর বাল খামুই না। না বাবা এ বলছে আমি এইবারই বান্ধি না। বিয়া করে দেখি রে বউরে কত অর্ডার দেখায়, আমার এর অর্ডার দেয় আবার রাগও দেখায়। যাই রে ভাবি ভাবি কি হলো? 50 টাকা দিনছে ঘুরবার জন্য দোস্ত গোয়াতে। আমি নো কামাই করে রাখছি তোমার নিকে, তোমার বাইরে কহ না তোমার ভাই আমাকে লাখ লাখ টাকা দিতেছে, কামাই করার বেলায় নাই আইসে পয়সা যাবার নিকে। আমি নো কাম করি, দেখতে শুনে কাম করতেছি। তোর যখনই যেটা চাই তখনই হাল্লা করে। ভাবি ভাবি কি হয়েছে ডান শুনকে? এই যে কাপড়টি দিয়ে দেন, ময়লা হয়ে রয়েছে কতদিন ধরে। আমার সোনার চান গো, তোমার হাত পাও নাই, দোকান নিকে পাও না। আমি না তুমি এবারে বান্ধি হয়ে গেছি গে, ওই কলা বাড়ি নিয়ে যাও, ওয়াশিং মেশিন আছে একলাই দিয়ে দেবো নি। ভাবি তো কইলো নতুন ওয়াশিং মেশিন নিয়ে এসে, আমি তো বাড়তেই থাকি না, দেখি ওয়াশিং মেশিন দে। হেই ভাই তুমি নু চুপ চুপ চুপ, আস্তে গো মানুষে শুনবো। তোর ভাবির ওয়াশিং মেশিন আমি তুই তো বাইতেই থাকস না, তুই কি ওরে দেখবি? মানুষের রাতে যেতে আবার আলাপ পারস না, দে কাপড় দে।